হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা এসেছি চট্টগ্রামে জিইসির মোড়ে অবস্থিত ইউনেস্কো শপিং সেন্টারের বিপরীতে র্যাঙ্কসের শোরুমে। আজকে আমি আপনাদের স্যামসাং রেফ্রিজারেটর সম্পর্কে জানাবো। তার আগে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের নাসির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি? হ্যাঁ, আমি ভালো আছি ভাই। আজকে আমি আপনার থেকে এখানকার এই যে ফ্রিজ সম্পর্কে জানতে চাচ্ছি, যেটা আপনার ওই স্যামসাং আর কি জি র্যাঙ্কসের, তো আমাদের একটু জানাবেন আর কি। হ্যাঁ শিওর শিওর অবশ্যই। এই ফ্রিজটার হচ্ছে যে আপনার ক্যাপাসিটি 465 লিটার ছিল, আর এটার এমআরপি হচ্ছে 87,900 টাকা। আর এই মুহূর্তে আমাদের এটাতে ক্যারি ডিসকাউন্ট আছে 2,000 টাকা এবং ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 85,900। অ্যাট এ টাইম আপনি ভালোবাসা আসবে স্যামসাংয়ের যে অফারটা আছে, এই অফারের অন্তর্ভুক্ত আপনার বাকি যেসব SMS ক্যাম্পেইন আছে এবং বান্ডেল অফার আছে, আপনি সবগুলো অফারই পাবেন এবং পাশাপাশি আপনার ক্যারি ডিসকাউন্ট তো থাকতেছেই। আমি তারপরের মডেলের সাথে পরিচয় করে দিচ্ছি, সেটা হচ্ছে RT42 স্যামসাংয়ের মডেল। এই মডেলটা হচ্ছে যে আপনার এমআরপি 75,900, সেম ডিসকাউন্ট আছে 2,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 73,900। একদম সেম বেনিফিট সব কিছু সহকারে রেখেছে, ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে সহকারে এবং 5-in-1 কনভার্টেবল মোড এবং টুইং কুলিং প্লাস সহকারে, যেটাতে আপনার জাস্ট ক্যাপাসিটিতে একটু ছোট, ওটার থেকে একটু ছোট এবং আপনি অ্যাট এ টাইম এখন সেম বেনিফিটগুলো পাচ্ছেন। এই যে আপনি দেখতে পারবেন এখানে একটা অপশন টাফ অ্যান্ড গ্লাস, যেটাকে আমি বলেছিলাম যে একটু আগে, যে 150 কেজি পর্যন্ত এই গ্লাসগুলোর ওয়েট নিতে পারবে। তো এটা তো সেম, আপনি দেখতে পারেন কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এখানে সব কিছুই পাচ্ছেন। আর এখানে একটা অপশন বাড়তে আছে, সেটা হচ্ছে মাল্টি স্টোরেজ বাস্কেট কয়েকটা। জাস্ট এখানে আপনার ডেইরি খাবারগুলো বা আপনার মেডিসিন বা এই ধরনের ছোটোখাটো যেসব কসমেটিক আইটেম থাকবে, আপনি এগুলো এখানে রাখতে পারবেন। আর সব কিছু সেম বেনিফিট আছে। এরপর অপশন আসি আমাদের স্যামসাং, এটা হচ্ছে যে একটু ডিফারেন্স অন্যগুলোর থেকে, এটা হচ্ছে গ্লাস ডোর টেম্পার, যেটা হচ্ছে টেম্পার্ড গ্লাস বলা হয়, যেটা হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ। আমি যদি দেখাই যে এটা কতটা স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ পড়বে না, এটা টেম্পার্ড গ্লাস, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ পড়বে না। এবং এটা খুব লুক্রেটিভ করেছে, ডিজাইনটা খুবই সুন্দর, সেম বেনিফিট সব কিছু সেম, জাস্ট এটা টেম্পার্ড গ্লাস করেছে, টুইং কুলিং প্লাস। জাস্ট এটা হচ্ছে আপনার ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে করে নেই, এটা টেম্পারেচার ডিসপ্লেটা ভিতরে, এটা টেম্পারেচারটা ভিতর থেকে আপনার ম্যানুয়ালি করতে হবে, এটাই ডিফারেন্স করে, যেহেতু গ্লাস ডোর করেছে সেজন্য। এরপরে মডেলটাতে আসি, এটা হচ্ছে আরেকটু ছোটোর মধ্যে। আর তার আগে এটা একটু বলি, এটার ক্যাপাসিটি হচ্ছে যে আপনার 394 লিটার এবং এটার মডেলটা হচ্ছে RT39 এবং এটাতে এমআরপি হচ্ছে এটা 80,900, ডিসকাউন্ট সেম 2,000 টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে 78,900 এবং আগের অফারটা এটার সাথে অন্তর্ভুক্ত থাকবে। এর পরের মডেলটাতে আসছি, এটা হচ্ছে RT37M মডেল নাম্বার এবং ক্যাপাসিটি হচ্ছে 345 লিটার, এমআরপি 61,900, ডিসকাউন্ট আছে 3,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, এটা 58,900। অ্যাট এ টাইম সবগুলো ডিসকাউন্ট এটাও থাকবে এবং এটাও 5-in-1 কনভার্টেবল মোড। যাদের বাজেট কম আছে তারা এই ফ্রিজের বা সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তাদের জন্য খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডিপ পোর্শনটা, এটা হচ্ছে নর্মাল পোর্শনটা এবং সবগুলো ফ্যাসিলিটি সহকারে আছে। আপনার টুইং কুলিং, ডিড্রেজিং ফিল্টার, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোটেক্টর সব কিছু আপনি এই ফ্রিজগুলোতে পাচ্ছেন এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট সহকারে সকল বেনিফিট এটাতে অন্তর্ভুক্ত এবং ইনবিল্ড স্টেবিলাইজার সহকারে, এক্সট্রা কোনো স্টেবিলাইজার দরকার নেই, যেহেতু জানেন স্যামসাংয়ের কোনো ফ্রিজে স্টেবিলাইজার প্রয়োজন হয় না। এরপরের মডেল এটা সিমিলার মডেল, এটা RT37 ছিল, এটা RT37, বাট ডিফারেন্স হচ্ছে এটাতে ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে করে নেই, এটা ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে করেছে, যার কারণে এটার দামটা একটু কম, 1,000 টাকা কম। অনেকে ডিজিটাল টেম্পারেচার যদি পছন্দ না করে থাকেন তাহলে আপনি এই কনভার্টেবল মোডে আসতে পারেন। এটা তো সেম কনভার্টেবল মোডটা আছে এবং সব কিছু সেম, জাস্ট ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লেটা করে নেয় এবং এটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া, এটা হচ্ছে হ্যান্ডেল সহকারে, এটা হ্যান্ডেল ছাড়া, এটা নতুন মডেল আমাদের হ্যান্ডেল ছাড়া করেছে। সেম বেনিফিট সব কিছু সেম। জাস্ট আপনার টেম্পারেচার কন্ট্রোলিংটা ভিতর থেকে করতে হবে, এটা হচ্ছে যে আপনার ভিতর থেকে, আর ওটা হচ্ছে যে আপনার বাইরে থেকে, এটা ম্যানুয়ালি করতে হবে। এরপরের মডেলটার সাথে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটু ছোটো সাইজ, RT34, এটার ক্যাপাসিটি হচ্ছে 321 লিটার, এটা এমআরপি 56,900 আর ডিসকাউন্ট আছে 1,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 55,900। এটাও আপনার টেম্পারেচার ডিসপ্লে ছাড়া করেছে এবং এটার মধ্যে আমাদের সেম আরেকটা ব্ল্যাক কালারের ফ্রিজ আছে, যেটা টেম্পারেচার ডিসপ্লে সহকারে করেছে, খুবই সুন্দর ফ্রিজ, ব্ল্যাক কালারের ফ্রিজটা। তো ওটা তো আপনার সেম দেখতে পারেন টেম্পারেচার ডিসপ্লে সহকারে, আর এটা হচ্ছে যে আপনার টেম্পারেচার ডিসপ্লে ছাড়া, টুইং কুলিং প্লাস 5-in-1 কনভার্টেবল মোড আছে।
তো আপনার যেটা আছে আপনার এখানেও সেম টুইং কুলিং প্লাস একদম সব কিছুই আছে এট এ টাইম, ওই আগের ফ্রিজটার মতোই। এবং আপনার এখানে ইজি স্লাইড আছে এবং আপনার চিলার নামে একটা অপশন আছে, যেটাতে আপনার বাচ্চাদের কিডস আইটেম বা ডেরি আইটেমগুলো রাখতে পারবেন, কেক মিষ্টি ইত্যাদি আইটেমগুলো রাখতে পারবেন, যেটা হচ্ছে খুব টাটকা থাকবে। বা আজকের খাবার কালকে খেতে যাচ্ছেন, ওই খাবারগুলো আপনি এখানে রাখলে খুব টাটকা থাকবে, মাছ মাংস ইত্যাদি জিনিসগুলো একদম টাটকা স্বাদ পাবেন। ঠিক আছে। আচ্ছা এই অংশটা কি? আর এটা হচ্ছে আপনার ডিপ পোর্শনটা, আর এটা হচ্ছে যে আপনার ভেন্টিলেশন। স্যামসাং এর একটা ভেন্টিলেশনটা দেওয়ার কারণ হচ্ছে এয়ার সার্কুলেশন যখন হবে, যখন আমরা নর্মাল ফ্রিজ খুলি দেখা যায় সরাসরি গ্যাস বাতাসটা আমাদের মুখে এসে লাগে, যেটা আপনার আমাদের জন্য ক্ষতিকর। হ্যাঁ। তো ওই ক্ষেত্রে আপনার ভেন্টিলেশন করা আছে, যেটা হচ্ছে এয়ার সার্কুলেশনটা এভাবে হতে থাকে বৃত্তাকার ভাবে। সেন্সরের মতো কাজ করবে নাকি? জি জি। আচ্ছা। আর যে স্যামসাং এর যে প্লাস্টিকটা আপনি দেখতেছেন, সম্পূর্ণ ফ্রিজটা যে প্লাস্টিকগুলো দেখতেছেন, এটা হচ্ছে 100% ফুড গ্রেড এবং ফুড গ্রেড প্লাস্টিক, স্বাস্থ্যসম্মত এবং খাবার মানসম্মত, যেটা খাবার গুণগুণী খাবারের মানটা আপনার ভালো রাখে, যেটা বলা হয় খাবারের গুণগত মানটা ভালো থাকে। আর এরপর আছে স্যামসাং প্রতিটা ফ্রিজে আপনার আমি দেখানো মিস করেছি ওই ফ্রিজটাতে, যেটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট নামে একটা অপশন আছে, যেটা হচ্ছে এটাকে বলা হয় অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। যেটা হচ্ছে যে আপনার খাবারটাকে ব্যাকটেরিয়া থেকে আপনার দূরে রাখবে, এবং এই গ্যাসকেটটা আপনি চাইলে খুলতে পারবেন, সম্পূর্ণটা খুলে আপনি পরিষ্কার করতে পারবেন, যেভাবে মন সেভাবে পরিষ্কার করতে পারবেন। কারণ একটা ফ্রিজের সৌন্দর্য হচ্ছে ফ্রিজের যখন খুলবো তখনই আমরা দেখা যাচ্ছে এই ফ্রিজটা ইউজ করতে করতে এই গ্যাসকেটগুলো নষ্ট হয়ে যায়, একটা সময় কালার ডিসকালার হয়ে যায়, পরিষ্কার করা যায় না। আপনি চাইলে এভাবে খুলে এগুলো পরিষ্কার করতে পারবেন এবং পরিষ্কার করে একইভাবে আবার লাগিয়ে দিতে পারবেন, খুবই ইজিতে আপনি লাগিয়ে নিতে পারবেন। এরপরে আমি পরের পৃষ্ঠাতে আসি। এরপরে হচ্ছে আমাদের আরেকটু ছোটো সাইজ